As-salamu alaykum everyone. এখন কো রাত 4:30 বাজে and আমি হাজের দিকে যাইলাম। আমি এখন কোম্পানিতে আইছি, দেখতে পারা সবগুলা ট্রাক কিন্তু সবাই স্ট্রেপ বাঁধের আর কি, সবাই বিজি মাই ট্রাক। তো গাইস ওই লগিয়া আমার লোড, আজকের লোড হইলো এতটুকু ট্রাক আর ওই লগিয়া পেপার মানে 17 ডেস্টিনেশনে যাইতে হইব। সো আমি জটপট মানে নাম্বারগুলো চেক করলাম, সব ঠিক আছে নি, সব ঠিক আছে, সব লোড আছে। এখন বেল্ট বান্ধা শুরু করব, স্টার্ট করবো বেল্ট বান্ধা। আমার সব কিছু শেষ মোটামুটি আলহামদুলিল্লাহ। আমার ট্রাক চেকিং শেষ, লোডিং শেষ, বেল্ট বান্ধি লেছি, সব কিছু ঠিক আছে। এখন কাস্টমারের উদ্দেশ্যে রওনা দিলাম। বিসমিল্লাহ ভাইয়া, আল্লাহর নাম লইয়া পকেটটা খাইয়া। আর কত লেগে আজকে মনে করছিলাম আপনারা আমি দেখাইমো আসলে কিভাবে কি করি, বাট বাইরে এতটাই ঠান্ডা যে মানে হাত দিলে হাত একবারে চামড়া কুচে যায়, এতটাই ঠান্ডা। -17 আউটসাইড রাইট নাও। আর এখন বাজে সকাল 6টা, টেম্পারেচার স্টিল অনেক ঠান্ডা। যাই তো লেটস স্টার্ট দ্য ডে। আল্লাহর নাম ধরে বিসমিল্লাহির রহমানির রহিম। উঠে গেছি আমি। Take exit 6 on the right to Alt 40, then keep left. ইস্টে দিয়া, সো আমি 13 সাউথে উঠলাম, তারপরে চেঞ্জ করে 40 ইস্টে যাইব। হয়তোবা জাফসা দেখা, বিকজ ক্লাসগুলা এখনো মানে একবারে প্রপার ওয়েতে ক্লিন হয়েছে না, আর এটা ওয়েরও না, বিকজ স্নো ফরেস্ট, স্নোর কারণে স্নো লাগি থাকে, আইস হয়ে যায় ক্লাসের মধ্যে, যার কারণে একদম ক্লিয়ার। এটা কিছুদিন গেলে ওয়েদার ভালো হইলে আবার। আমি কাস্টমার লোকেশন এখন কো, আর ও দেখতে পারেন একটা ট্রাক, এই গেটও কিন্তু ওয়েট করে। সো গেট ওপেন করলে সে ঢুকবো ফার্স্টে, তারপরে আমি যাইব আর কি। তো আমার রাস্তা তো ওখানে ওয়েট করতে। সো যখন বেশি ঠান্ডা থাকে, লাইক যে সময় সকালে ইন্সপেকশন করা হয়, সব কিছু চেক করতে হয়। বাট লাইক আমিও চেক করলাম, তো আমি দেখলাম যে ওনাদের একটা জিনিস দেখাই, ওপেন করলাম। অনেক সময় ইঞ্জিন অ্যান্টিফ্রিজ না থাকলে ইঞ্জিন ওলাই ভালো নয়, ওটা হইলো কি অ্যান্টিফ্রিজ অবশ্যই। তা আমি দেখলাম যখন আমার মিনিমাম আছে, আমার ফিল আপ করতে হইব, দেখাইলাম কোনটা। ঠান্ডারই সো ওই লোক অ্যান্টিফ্রিজ এনে আমার ওটার মধ্যে ভর্তি হইব আর কি। দেন অ্যান্টিফ্রিজ থাকলে ইঞ্জিনটা ঠান্ডা থাকে, নাহলে ইঞ্জিনও ওভার হিট হয়ে যাব, গরম হয়ে যাব অনেক বেশি। এই রাস্তার অবস্থা দেখরানি আপনারা, এমনি খালি একটা গাড়ি যাইব। এখন বড় বড় ট্রাক লইয়া ইতামকে ডেলিভারি করে, এটা লোকাল এরিয়া বারানি খুবই ট্রাফ। একটা গাড়ি খালি যাইব। আমার ট্রাক লইয়া আমাইছি, রাস্তা বইতে গেলে বন্ধ হইব, সামনে লইতে হইব আমার ট্রাম। বাবা রে, মন্দিরে বাবা শ্রীরাম লাইন নেওয়া রে। Turn right onto Rula Verdier. যাই হোক, একটা রাস্তা পাওয়া গেছে, দেখি সার্ভিস রোড পাইলাম। স্নো তো এবারে ফার হইতেছে, এই একটা লইয়ে এমডি থেকে বাড়াই যান না, এটা আবার 2 একই ভাবে লইলাম, আল্লাহর নাম দিলাম টান। In 200 meters, turn right onto Rue St. Paul. Turn left.
ভাষায় না গুলা গান যে স্নো সাইরুম গায় এখানে কত উঁচা পাহাড় সামনে এটার উপরে আবার বাড়ি আছে ফাইনাল ডেস্টিনেশন আজকে লাগে ওখানে শেষ হয়ে যাব দেখতে পারেনি এই কোম্পানিটা উপরছে পাহাড়ের উপরে দেখা দূরে পাহাড় কত উঁচা বাট জানি না লাইক ক্যামেরার মধ্যে কতটুকু দেখা যায় বাট এমনি নিজের আমার অহনকু ফাইনাল ডেস্টিনেশনে আইলাম অর্ডারটা দিলাম এন্ড আমার সব কাজ শেষ এখনকু আমার জাস্ট আমার লাইক টার্মিনালও যেতে হইব আমার কোম্পানিতে ব্যাক করতে হইব দেন গাড়ি পার্কিং করিয়া বাসা যাইম গিয়া সো আশা করি আপনারা ভিডিওটা দেখছেন এনজয় করছেন ভালো লাগছে ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবা থ্যাংক ইউ সো মাচ এন্ড আই উইল সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও গাইস বাই